কর্ণের সহিত অর্জুনের যুদ্ধ। অর্জুন কর্ণের যুদ্ধ লোকেতে ভীষণ, করিলেন যেন যুদ্ধ শ্রীরাম রাবণ। ক্রোধে ধনঞ্জয় বীর অতুল প্রতাপ, এক বাণে সৃজিলেন শত শত সাপ। হাসিয়া গরুর অস্ত্র এড়ে বীর কর্ণ, সকল ভুজঙ্গ ধরি গড়া সে সুপর্ণ। শত শত খগবর উড়য়ে আকাশে, ভুজঙ্গ গিলিয়া পার্থে গিলিবারে আসে। অগ্নি অস্ত্র এরি পার্থ করেন অনল, আগুনে পক্ষীর পক্ষ পুরিল সকল। ঝাঁকে ঝাঁকে অগ্নিবৃষ্টি কর্ণেরও উপর, দেখি কর্ণ এড়িলেন অস্ত্র জলধর। বৃষ্টি করি নিবারণ কইল বৈশ্যানর, মুষল ধারায় জল বর্ষে পার্থপর। পুনরপি ধনঞ্জয় পুরিয়া সন্ধান, বৃষ্টি নিবারিতে এড়িলেন দিব্যবান। বায়ু অস্ত্র মহাবীর পুরিয়া সন্ধান, উড়াইলেন জল অস্ত্রে পার্থ বলবান। বায়ু অস্ত্রে উড়াইল যত মেঘ চয়ে, মহাবাতে কাঁপাইল রবির তনয়ে। মারিয়া আকাশ অস্ত্র সংহারিল বাত, এই মতো দুইজনে হয় অস্ত্রাঘাত। ঢাকিল সূর্যের তেজ না দেখি যে আর, দিন দুই প্রহরে হইল অন্ধকার। আকাশে প্রশংসা করে যতেক অমর, বিস্মিত ভূপতি যত দেখিয়া সমর। বিস্মিত হইয়া কর্ণ বলয়ে বচন, কহ ছদ্মবেশধারী কে তুমি ব্রাহ্মণ? কিংবা ভস্যা নলে ছদ্ম রূপে সহস্রাক্ষ, কিংবা তুমি জগন্নাথ কিংবা বিরূপাক্ষ। কিংবা তুমি ধনুর্বেদী কিংবা তুমি রাম, কিংবা তুমি জীবন্ত পাণ্ডবার্জুন নাম। এতজন মধ্যে তুমি হবে কোন জন? মম ঠাই অন্য কেবা জীবে এতক্ষণ। এত শুনি হাসিয়া বলেন ধনঞ্জয়, কি হবে আমার তোরে দিলে পরিচয়? মম পরিচয়ে তোর হবে কোন কাজ? দরিদ্র ব্রাহ্মণ আমি তুমি মহারাজ। একা দেখি বেরিলা হইয়া লক্ষ লক্ষ, হারি পরিচয় মাগো হইয়া অসখ্য। যদি প্রাণে ভয় হও যাও পলাইয়া, কাতরে না মারি আমি দিলাম ছাড়িয়া। অর্জুনের বাক্য শুনি আরুণি কুপিত, অরুণ নয়ন যুগ্ম ঘোরে বিপরীত। অরুণ নন্দন বীর অরুণ প্রতাপে, অরুণ সদৃশ বাণ বসাইল চাপে। আকর্ণ পুরিয়া কর্ণ এড়িলেন বাণ, অর্ধপথে অর্জুন করিল খান খান। যত অস্ত্র ফেলে কর্ণ তত অস্ত্র কাটি, নিরস্ত্র করিয়া অস্ত্র এড়েন কিরীটি। চারি বাণে কাটেন রথের চারি হয়, সারথি কাটেন তার বীর ধনঞ্জয়। বিরথ হইল কর্ণ যুদ্ধেরও ভিতর, হাহাকার করি ধায় যত নরবর। কর্ণ রক্ষা হেতু সবে বেরিল অর্জুনে, অর্জুন করেন স্বর বরিশন রণে। বরিশার কালে যেন বরিশয়ে মেঘে, দিনকর তেজ যেন সব ঠাই লাগে। কারো কারো অঙ্গে অস্ত্র করেন প্রহার, সহস্র সহস্র বীর হইল সংহার। কাহারো কাটেন মুন্ড কুণ্ডল সহিত, নাসাশ্রুতি কাটেন দেখিতে বিপরীত। ধনুক সহিত কার কাটে বাম হাত, গড়াগড়ি যায় কেহ বুকে বাজে ঘাত। ভাদ্র মাসে পাকা তাল পড়ে যেন ঝড়ে, পুঞ্জে পুঞ্জে স্থানে স্থানে পার্থ কাটি পারে। নরমেঘ ঘটা যেন শোভে ভূমি তলে, পার্থের নির্ঘাতে সব গড়াগড়ি ধুলে। লক্ষ লক্ষ তুরঙ্গ সারথি রথ রথি, অর্বুদ অর্বুদ কত পড়িল পদাতি। অনন্ত ফণীন্দ্র যেন মথে সিন্ধু জল, দুই ভাই রাজগণে মথিল সকল। রক্তেতে বহিল নদী রক্তেতে সাঁতারে, রক্ত মাংস হারি ধায় ঘোর রব করে। বিস্ময় মানিয়া চিত্তে যত রাজগণ, জানিল মনুষ্য নহে এই দুইজন। এত বলি নিবৃত্ত হইল রাজগণ, দুই ভাই আনন্দে করেন আলিঙ্গন। চতুর্দিক হইতে আইল দ্বিজগণ, জয় জয় দিয়া কহে আশিস বচন। মহাভারতের কথা অমৃতের ধার,
ইহলোকে পরলোকে হয় উপকার। কাশিরাম দাস কহে পাঁচালীর ছন্দে, সজ্জন রসিক সাধু হেতু মকরন্দে। ভীমের যুদ্ধে রাজপরিবার দিগের ত্রাস। ভীমের ভৈরব নাদ ভয়ঙ্কর মূর্তি, হাতে বৃক্ষ যেন যুগান্তক সমবর্তী। ভঙ্গ দিয়া রাজগণ ধায় চতুর্ভীত, মহারোল নগরে হইল অপ্রমিত। হেনকালে আইল পুরের একজন, দ্রৌপদীর অগ্রে কহে করিয়া ক্রন্দন। প্রাণ লইয়া দেশান্তরে গেল প্রজাগণ, অন্তঃপুরে কি হইল না জানি এক্ষণ। ধনে প্রাণে রাজ্য দেশ সবার সহিত, তোমার কারণে রাজা মজিল নিশ্চিত। শুনিয়া কাতর হইল দ্রুপদ নন্দিনী, জনকের ঠাই শীঘ্র পাঠায় কেশিনী। যাহ শীঘ্র কেশিনী জনকে গিয়া কহ, তেজ যুদ্ধ আপনার কুটুম্ব রাখহ। আপনার প্রাণ রাখো রাখো পুত্রগণ, দ্বারা বধূ রাখো গিয়া রাখো স্ত্রীগণ। আপনা রাখিলে তাতো সকলই পাইবা, আমার লাগিয়া কেন সবংশে মজিবা। যে পণ করিয়াছিলা হইল পূর্ণিত, ব্রাহ্মণ বিন্ধিল লক্ষ্য সবার বিদিত। মম ভালো মন্দ এবে তোমারে না লাগে, ব্রাহ্মণের হইলাম আছি তার আগে। যাহ শীঘ্র না রহিও আমার শপথ, শুনিয়া দ্রৌপদী বার্তা ব্যথিত দ্রুপদ। পুত্রগণে আনি কহে সকরুণ বাণী, যতেক কহিয়া পাঠাইল যাজ্ঞসেনী। চলি যাহ পুত্রগণ সম্বরাহ রণ, এ সৈন্য সাগরে কে করিবে নিবারণ। সমান সহিতে যে সংগ্রাম সুশোভন, না শোভে পতঙ্গ প্রায় অগ্নিতে মরণ। বিশেষ না জানি অন্তঃপুর ভদ্রা ভদ্র, সৈন্যগণ কোলাহল প্রলয় সমুদ্র। আপনার প্রাণ রাখো রাখো পুরজন, আমি রহিলাম দ্বিজ সাহায্য কারণ। যুদ্ধ করি প্রাণ আমি ত্যাজি আপনার, কৃষ্ণার যে গতি আজি সে গতি আমার। ধৃষ্টদ্যুম্ন বলে, তোমা মুখে নাহি লাজ, ভগিনীকে ছাড়ি যাব সংগ্রামের মাঝ। হেন প্রাণ রাখি আর কোন প্রয়োজন, কোন লাজে লোকে দেখাইব এ বদন। মারি কি মরিব আজি করিব সমর, তুমি যাও রাখো গিয়া আপনার ঘর। পুত্রে বচন শুনি বলয়ে দ্রুপদ, কৃষ্ণা পাঠাইল বলি আপন সম্পদ। যতদিন কৃষ্ণা হইয়াছে মম গৃহে, কভু না লঙ্ঘিনু আমি কৃষ্ণা যাহা কহে। বৃহস্পত্যধিক বুদ্ধি কৃষ্ণা শশী মুখী, যাহার মন্ত্রণা বলে রাজ্যে আমি সুখী। ধৃষ্টদ্যুম্ন বলিল, তোমরা যাহ ঘর, কৃষ্ণার রক্ষণে আমি আছি একেশ্বর। এত বলি প্রবোধি পাঠায় সবাকারে, পুনঃ ধৃষ্টদ্যুম্ন গিয়া প্রবেশে সমরে। করিল অনেক যুদ্ধ কীচক সংহতি, গদা ঘাতে ধৃষ্টদ্যুম্ন করিল বিরোধী। গদার প্রহারে চূর্ণ হইল হাড় তার, হাত হইতে খসিয়া পড়িল ধনুশ্বর। নিরস্ত্র বিরথ হইল দ্রুপদ নন্দন, দ্বিজগণ মধ্যে পশি রাখিল জীবন। কান্দয়ে দ্রৌপদী তবে করিয়া বিলাপ, না জানি যে কিবা হইল বৃদ্ধ মম বাপ। না জানি যে কিবা হইল ভ্রাতৃমাতৃগণ, না জানি যে কিবা হইল রাজ্যে প্রজাগণ। কৃষ্ণার বচন শুনি কন ধনঞ্জয়, কি হেতু কান্দহ দেবী কারে তব ভয়। কৃষ্ণা বলে, আপনাকে নাহি করি তাপ, মম হেতু সবংশে মজিল মম বাপ। পার্থ বলে, কি হইবে করিলে বিষাদ, অভয় পঙ্কজে হয় গোবিন্দের পাদ। এ মহা বিপদ সিন্ধু তরিতে তরণী, গোবিন্দের শরণ করহ যাজ্ঞসেনী। অর্জুনের বাক্যে কৃষ্ণা স্বরে জগন্নাথ, হে কৃষ্ণ আপদহর্তা জগতের তাত। তোমা বিনা রাখে মোরে নাহি হেন জন, আমারে বিপদে রক্ষা কর নারায়ণ। তাত মাত রাখো মম রাখো ভ্রাতৃগণ, রাজ্য দেশ রক্ষ মোর যত প্রজাগণ। তুমি যদি সত্যপাল আমি যদি সতী, সবা যিনি মোরে লন দ্বিজ মম পতি।
দ্রৌপদীর আপদ জানিয়া জগন্নাথ নাহি ভয় বলিয়া তুলেন বাম হাত। দ্রৌপদীরে আশ্বাসী বাজান পাঞ্চজন্য, শব্দেতে নিস্তব্ধ হইল যত রিপু সৈন্য। সর্বযদুগণে ডাকি বলেন গোবিন্দ, এই দেখো অর্জুনে বেরিল রাজবৃন্দ। সৈন্যগণ যাতায়াতে ভাঙ্গিল নগর, যত্নপূর্ব রাখো সব পাঞ্চালের ঘর। শুনিয়া সাত্যকী গদা প্রদ্যুম্ন সারণ, গোবিন্দে চাহিয়া বলে করিয়া গর্জন, এই যদি ধনঞ্জয় কুন্তীর কুমার, তুমি তার প্রিয় বন্ধু বলো এ সংসার। এ মহা সংকট মধ্যে পড়িয়াছে একা, আর কোন বেলা তার তুমি হবে সখা। তুমি ক্ষমা করিলে না খুনিব আমার সব, মারিয়া ক্ষত্রিয় গণে রাখিব পাণ্ডব। এত বলি চলে সবে যুদ্ধ করিবারে, প্রবোধিয়া বাসুদেব রাখেন সবারে। এতক্ষণ আমি মারিতাম রাজগণ, যুদ্ধ করিবারে রাম করেন বারণ। রামের বচন কেবা লঙ্ঘিবারে ক্ষম, বিশেষ বুঝিব অর্জুনের পরাক্রম। অসুখী না হও কিছু অর্জুন কারণ, পাঞ্চাল নগর গিয়া করহ রক্ষণ। কুন্তীর সহিত কুম্ভকার কর্মশাল, তথা রক্ষা হেতু যান শ্রীরাম গোপাল। মহাভারতের কথা সুধা সিন্ধু বত, কাশীরাম কহে সাধু পিয়ে অবিরত।